আমি সবই শুনছি। তোমার বাবা তোমাকে বিয়ে দিছে জোর করে। আমার তো কোনো দোষ ছিল না। আমার দোষ ছিল? তুমি আমাকে কেন বিয়ে করতে গেছো ভাই? আমার লাইফটা কেন ধ্বংস করতেছো? আমি তো তোমার ভালোবাসছিলাম, এটা কি আমার দোষ বলো? আমি আমার লাইফে কোনোদিন প্রেম করিনি। আমার সারা জীবনের স্বপ্ন কি ছিল জানো? আমার একটা পরীর মতো বউ হবে। আমি যখন ফার্স্ট টাইম তোমাকে দেখি আমি আমার দাদিকে বলছি, দাদি আমি এই মেয়েটাকেই বিয়ে করব। এই মেয়েটাকে আমার দেখে মেয়ে না পরী মনে হয়েছে। হাসি, আমি তো তোমাকে ভালোবাসছি, এটা কি আমার দোষ ছিল? আমি আমি দেখতে ভালো না, আমি কালো, আমি মোটা। হাসি, তুমি না হয় আমার না দেখছো, তোমার বাবা তো আমাকে দেখছিল। আমার তো কেন কোনো দোষ ছিল না। দোষ ছিল তোমার বাবার, দোষ ছিল তোমার, যে তুমি নিজে যাচাই না করে আমার বিয়ে করে ফেলছো। ভাই তোমার বাবা তোমার প্রেশারাইজ করছে, তুমি আমার লাইফটা কেন ধ্বংস করে দিছো? আমার লাইফটা নষ্ট করার কোনো অধিকার নাই তোমার। বাসি, আমি উপরে যতই তোমাকে বুঝাই যে আমি তোমার উপর খুব বিরক্ত কিন্তু ভিতরে ভিতরে না, আমি তোমার অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি। আমার জীবনে কোনো মেয়ে মানুষ আসে নাই, তুমি প্রথম, তুমি শেষ। আরে আমি তোমার কাছে পাইতে চাইছি, তোমার কাছে আদর্শ হক চাইছি। কেন জানো? কারণ আমি তোমার ভালোবাসি। আমার যদি এই দেহর ক্ষুধা থাকতো না, 500 টাকা দিয়ে অনেক মেয়ে মানুষ পাওয়া যায়। আমি 5 মিনিটের সুখ চাইনি, আমি সারা জীবনের সুখ শান্তি ভালোবাসা চাইছি তোমার কাছে। সেই ছোটবেলা আছে না, আমি যখন এতটুকু, তখন আমার বাবা মা মারা গেছে। আমার না আগলে রাখার মতো আমার দাদি ছাড়া কেউ ছিল না। আমি ভাবছি আমার বাসি, আমার বউ আমার আগলায় রাখবো, কিন্তু আমি কার কাছে কি চাইছি? আমার তো কপালটা পোড়া। নাহলে ছোটবেলা কেন বাপ মা মারা যাবো? সবার বাপ মা তো সবাই নিয়ে স্কুলে যাইতো, সবার বাপ মা সবাই ঘুরতে যাইতো। আমার বাবা মা কখন আমার স্কুলে যায়নি, আমার দাদি গেছে। তোমার এগুলো বলে লাভ নাই, আমি কারে কি বলতেছি। ঠিক আছে তুমি থাকো, সকালে তোমার সাথে দেখা হচ্ছে।